আসসালামু আলাইকুম। নতুন রান্নাঘর চ্যানেল থেকে সকলকে শুভেচ্ছা। আজ আমি ইলিশ মাছের ঝোল রেসিপি করে দেখাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন ইলিশ মাছগুলো ভালো করে কেটে পরিষ্কার করে নিয়েছি। তো এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, আর দিচ্ছি অল্প পরিমাণ মতন সরষের তেল। তো ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়েছি। তো এর মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে ওর মধ্যে একে একে মাছগুলো ছেড়ে দিচ্ছি। তো সম্পূর্ণ মাছগুলো আমি ছেড়ে দিচ্ছি। দেখুন এবার আমি উল্টে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার একে একে তুলে নিচ্ছি। তো পরের মাছগুলো আবারও দিয়ে দিচ্ছি। এগুলো আমি একই প্রসেসে ভেজে নিচ্ছি। দেখুন উল্টে দিচ্ছি। তো সম্পূর্ণ মাছগুলো আমি উল্টে দিয়েছি। তো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। অন্য একটা প্যান বসিয়ে দিয়েছি। তো ওর মধ্যে তেল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য 5 ফোড়ন। তো হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো দেখুন আবার আমি নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে 1 টেবিল স্পুন মতো আদা পেস্ট দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 3 টেবিল স্পুন পেঁয়াজ পেস্ট আর দিচ্ছি হলুদের গুঁড়া 1/2 টেবিল স্পুন আর দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়া 1/2 টেবিল স্পুন আর দিচ্ছি জিরে ধনে গুঁড়া। তো হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন মশলার মধ্যে লেবুর রস অ্যাড করছি, আপনারা টমেটো অ্যাড করতে পারেন। তো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে 1.5 কাপ পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। তো দেখুন ফুটে উঠেছে, এবার একে একে মাছগুলো ছেড়ে দিচ্ছি। এই রেসিপিটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিন। তো দেখুন সম্পূর্ণ মাছগুলো আমি দিয়ে দিয়েছি। সরষে পেস্ট করে রেখেছি, তো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। উপর থেকে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর দিচ্ছি 1/3 স্পুন মতন চিনি। তো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দেখুন রান্নাটা হয়ে গেছে। তো এই রেসিপিটা ভালো লাগলে শেয়ার কমেন্ট করবেন। এবার আমি পরিবেশন করব ইলিশ মাছের ঝোল। গরম গরম ভাতে দারুণ লাগে। তো এইভাবে সরষে দিয়ে ইলিশ মাছের ঝোল রেসিপি করেন তো মুখ থেকে ছাড়বে না। তো বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। খেতে ভালো লাগলে শেয়ার কমেন্ট করবেন। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তো আমাকে এগিয়ে যেতে সাপোর্ট করবেন।